ত্বকে যখন মেজেতা ব্রণ কিংবা চোখের নিচে কালো দাগ পড়ে যায় তখন মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায় এই মুখ নিয়ে আয়নার সামনে দাঁড়াতে ইচ্ছাই করে না যদিও মেকআপ লাগিয়ে দাগ লুকানো সম্ভব কিন্তু দূর করা সম্ভব না তবে ঘরোয়া কিছু উপায় অবলম্বন করতে পারলে মুখের এই বিচ্ছিরি দাগগুলো দূর করা সম্ভব তো চলুন সেই উপায়গুলি সম্পর্কে জেনে নেওয়া যাক আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই ভিডিও নিচে লাল সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন প্লিজ ফ্রেন্ড এখনই সাবস্ক্রাইব করুন যেমন আলু মুখের কালো দাগ সারাতে ভালো কাজ করে আলুর রস এক্ষেত্রে আলুর রসের সঙ্গে সামান্য মধু মিশিয়ে মুখে লাগিয়ে নিন তারপর শুকিয়ে গেলে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিন নাম্বার টু দুধ ও মধু দুধ ও মধু একসঙ্গে মিশিয়ে কালো দাগের উপর দশ মিনিট লাগিয়ে রাখুন তারপর মুখ জল দিয়ে ধুয়ে নিন টানা কয়েকদিনের ব্যবহারে আপনার মুখের দাগ উদাও হয়ে যাবে নাম্বার থ্রি অ্যালোভেরা অ্যালোভেরা জেল বা রস মুখের দাগের উপর আলতো হাতে মালিশ করে নিন প্রত্যেক দিনের ব্যবহারে আপনার মুখের দাগ মুছে গিয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে এক্ষেত্রে অ্যালোভেরা থেকে রস বের করে নিন এই রস লাগানোর আগে মুখ ভালো করে ধুয়ে নিতে হবে এরপর রস মুখে দিয়ে মেসাজ করুন এছাড়া অ্যালোভেরার জেল দিয়ে মাস্ক বানিয়েও ব্যবহার করতে পারেন নাম্বার ফোর শশা ও টমেটো শসা টমেটো মুখের উজ্জ্বলতা আর্দ্রতা বজায় রাখতে দুটোই কার্যকরী কয়েকটি শশার টুকরো নিয়ে একটা পেস্ট তৈরি করে নিন তাতে সামান্য মধু ভালো করে মিশিয়ে মুখে লাগান টমেটো কেটে মুখে আলতোভাবে ঘষতে থাকুন তারপর শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে ফেলুন নাম্বার ফাইভ পাকা পেঁপে পাকা পেঁপে কালো দাগ দূর করতে ভালোই সাহায্য করে এক্ষেত্রে পাকা পেঁপের পেস্ট মুখে লাগিয়ে রাখুন কুড়ি মিনিট সামান্য লেবুর রস মিশিয়েও তা ব্যবহার করতে পারেন শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে ফেলুন নাম্বার সিক্স লেবু কালো দাগ তুলতে লেবু খুবই কার্যকরী ভিটামিন সি সমৃদ্ধ লেবুর রস ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও কালো দাগ দূর করে দাগের উপর কিছুক্ষণ লেবুর রস ঘষতে থাকুন শুকিয়ে এলে জল দিয়ে ধুয়ে ফেলুন তো যদি আপনার মুখে এরকম দাগ থেকে থাকে তাহলে এগুলি ব্যবহার করুন ত্বকের উজ্জ্বলতা ফিরবেই ধন্যবাদ